হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক গরম না? হ্যাঁ, অনেক গরম পড়ছে। তাহলে আমরা একটু জুস খেতে যাই আজকে, না? কোথায় যাব? শাহি জুস কর্নারে। ওকে, তাহলে মামিদেরকে বলি, তারাও আসুক, আমরা একসাথে যাই। আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স। আজকে আমাদের পর্ব হচ্ছে শাহি জুস কর্নারে যাওয়া। ওইখানে আমরা একটু জুস খেতে যাচ্ছি। আমি আর আমার ওয়াইফ যাচ্ছি, আর আমার এক মামা যাবে। তো রাস্তায় যেতে যেতে কথা হবে কোথাও। আর শাহি জুস কর্নারে গিয়ে আমরা আপনাদেরকে কিছু জুসের ইনফরমেশন দিব। সো চলেন কথা বলতে বলতে ড্রাইভ করা যাক। আমরা এখন শেকের টেক যাচ্ছি। ওইখানে আমার মামা আর মামি ওয়েট করছে। তারা তাদের স্কুটিতে যাবে, আর আমরা আমাদের বাইক নিয়ে যাচ্ছি। দুই কাপল একসাথে যাব। জ্যাম না থাকে তাহলে হয়তো আজকে খুব ভালো গল্প করা যাবে এবং ভালো মতো ট্রাভেল করতে পারবো। কেমন আছেন আপনারা? এমনি যেমনি যেমনি যাই, ধানমন্ডিতে চলে যাই। হ্যাঁ, ওকে। তো আমরা আল্লাহর নাম নিয়ে রওনা হলাম। আজকে যদিও 26শে মার্চের সরকারি ছুটি আছে, কিন্তু আসলে ঢাকাতে এই মুহূর্তে কোনো ছুটি বা কোনো কিছুতেই কারো কোনো কিছু আসে যায় না। ট্রাফিকের মতো চলবে, মানুষ মানুষের মতো চলবে, আর আমরা আমাদের মতো চলবো। এটাই হচ্ছে আমাদের পদযাত্রা। তো চলুন আমরা আগামীতে আবার কথা বলবো। টিল দেন আমরা চলতে থাকি। থ্যাংক ইউ ভেরি মাচ। ওই যে সামনে লাল স্কুটারে আমার মামা আর মামি যাচ্ছেন। ইউজুয়ালি আমার এই মামা মোড়ে এসে জোরে টান দেয়, কিন্তু আজকে মামির ভয়ে আসলে খুব স্লো চালাচ্ছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য ওনাকে একটু আগে দিলাম। মামে, আমার মামির ভয়ে একদম স্লো ড্রাইভ করতেছে আজকে। হ্যাঁ, ভালো হয়েছে না? আপনারা লাগান। ও আচ্ছা, আমি আজকে দেখে লাগাবেন না। আপনারটা অনেক উন্নত মানের, আমারটা একটু খ্যাত টাইপের। আরে বাবা, কত সুন্দর পরিষ্কার কোয়ালিটি। হ্যাঁ, আমারটা একটু কেমন জানে, একটু শৌখিনী টাইপের। হ্যাঁ, লোকাল, মানে গুলিস্তানের লোকাল মাল আমারটা। হ্যাঁ, একটু তো মামি, আমরা আজকে কোথায় যাচ্ছি? এটা কোথায়? সেটা কোথায়? ব্লগের অংশ মানে? এক্সকিউজ মি, লালবাগ। লালবাগের ওই মসজিদের নাম কি? শাহী মসজিদের পাশে শাহী জুস কর্নার। ওকে, লেটস সি। এই সমস্ত আনফিট গাড়ি যে ঢাকা থেকে কবে বিলুপ্ত হবে? ইউজুয়ালি লালবাগ বা পুরনো ঢাকার এই বিশেষ জায়গাগুলোতে এমনিতেই সবসময় লোকের ভিড় বেশি থাকে। আর যদি ছুটির দিনগুলোতে আপনি আসেন, তাহলে এর চাইতে একটু বেশি ভিড় পরিলক্ষিত হবে, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে এখানে লালবাগ কেল্লা ভিজিট করার জন্য এসেছিলেন, এবং তারা ভিজিটিং শেষে হয়তো চলে যাচ্ছেন অন্য কোনো স্পটে বা অন্য কোনো এরিয়াতে। তো এই জন্য এখানে আসলে যেমনটা ঢোকার পথে জ্যাম, ঠিক তেমনটাই উল্টো পথে বের হওয়ার ক্ষেত্রেও জ্যামে পড়তে হবে। কিন্তু আপনাদের জন্য আমাদেরকে মাঝে মাঝে এই সমস্ত জ্যাম ঠেলে বিভিন্ন জায়গায় যেতে হবে। সো আমরা আশা করবো আপনারা আমাদেরকে আরো সাপোর্ট করবেন। থ্যাংক ইউ ভেরি মাচ। এই হচ্ছে লালবাগ কেল্লার যেই বাউন্ডারি আছে, এটা হচ্ছে বাউন্ডারি। এই গলি দিয়ে আপনি সোজা যখন যেতে থাকবেন, তার একটু সামনেই একটা 3 রাস্তার মোড়, তারপরে চলে আসবে হচ্ছে শাহী জামে মসজিদ, লালবাগ শাহী জামে মসজিদ। ঠিক তার উল্টো দিকেই আমাদের সেই শাহী জুস কর্নার অবস্থিত। বেসিক্যালি অনেক আগে থেকেই আমি এই জুস পার্টটাকে প্রেফার করি এবং এখানে সবসময় আসি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই যে দেখা যাচ্ছে শাহী জামে মসজিদের বড় মিনারা, ওই মিনারাটার কাছে আমরা থামবো, কিন্তু পথে অনেক জ্যাম। I'm afraid that we may not have any parking facility here.
and that is the big issue for the motorbikers. Lalbag Shahi Masjid. স্ট্রবেরি না করে খাবা না? আমরা এখানে 2015-তে একবার আসছিলাম, এখন আবার আসলাম। পুরান ঢাকার সবচেয়ে ফেমাস জুস কর্নার। মামা শেষ করলো জুস, আর আমরা এখন জুস অর্ডার করেছি। আপনি বলবো যে জুস নাকি অনেক ভালো, অনেক ভালো। আমরা অনেক আগে থেকেই জুস খাই। জুস পুষ্টিকর এবং অনেক ভালো। পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটা। আপনারা আসবেন। আমি একটা ডেট মিল্কশেক নিয়েছি, আর মামা নিয়েছে একটা স্ট্রবেরি মিল্কশেক। আমারটা কিন্তু চিনি ছাড়া। ঢাকার অন্যান্য জায়গায় যেই জুস কর্নারগুলো আছে বা জুস বারগুলো আছে, এর চাইতে আমার কাছে মনে হয়েছে যে সবচাইতে রিজনেবল, এবং এটা হচ্ছে অর্গ্যানিক। আপনার সামনে ফল থেকে প্রিপেয়ার করে আপনাকে সার্ভ করা হবে। আর এখানে মোটামুটি সিজনাল থেকে শুরু করে 12 মান্থস অরাউন্ড যত ফলগুলো আছে সবই আপনারা এখানে পাবেন। প্রাইসগুলো আপনারা দেখে নেবেন প্রাইস ট্যাগ থেকে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সিজনে আসলে শুধুমাত্র সিজনাল স্পেশাল যে ফলগুলো আছে, যেমন আম সিজনে পাওয়া যায়, ওগুলোই আপনি তখন খেতে পাবেন, আর তার সাথে পাওয়ার মাসগুলো পাবেন। আর এছাড়া অন্যান্য যা আছে যে ফলগুলো সাধারণত আমরা বাজারে সবসময় পেয়ে থাকি, ওগুলা রেগুলার আপনি পাবেন। তো আমরা এখানে জুস খাওয়া শেষ করে এখন চলে যাব। এখন আমরা যাবো হচ্ছে কাটা বলে। আমার মামা সে তার ফিশ অ্যাকুয়ারিয়ামের জন্য কিছু অ্যাক্সেসরিজ কিনবে, সেগুলো এটা কি জিনিস? এই শিকড়গুলো কত করে ভাইয়া পিস? Wow, nice fish. Looks good. Oh wow, that is beautiful. এটাই নিয়ে যান মামা, আপনি পুরো অর্গানিক। হ্যাঁ, খারাপ যা আছে ওই হিসাবে ঠিকই আছে। হ্যাঁ, নাইস ওয়ান।